মালিক না, বিচার আমি করতে পারলাম না গো মালিক, বিচার আমি পেলাম না গো মালিক। আমি যদি বিচার করতে পারতাম গো মালিক, তাহলে কি আমি আপনার কাছে আসতাম গো মালিক? তাহলে আমি নিজ হাতে বিচার করে নিতাম গো মালিক। আমি ন্যায় বিচার করতে ভালোবাসি। আমি যতদিন বেঁচে থাকবো এই পৃথিবীতে ততদিনে আমি ন্যায় বিচার করে যাব। কিন্তু ফরিয়াদি মানো চিনাতা দিদি রে ও দিদি রে দিদি রে
আপনি আমার বোন হত্যার বিচার করুন গো মালিক। ফরিয়াদি, মালিক, আমি ন্যায় বিচারক, আমি ন্যায় বিচারই চিরদান করে এসেছি, এখনো ন্যায় বিচার করব। কিন্তু ফরিয়াদি, বলুন গো মালিক। তুমি তো আমাকে কোনো উপযুক্ত প্রমাণ দিতে পারলে না। আমার একমাত্র প্রমাণ হলো ওই আল্লাহ তাআলা মালিক। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, হ্যাঁ ঠিক বলেছ ফরিয়াদি। এই পৃথিবীতে কোনো প্রমাণ না থাকলেও মেহেরবান খোদা তাআলা হচ্ছে বড় প্রমাণ। তাই তো ফরিয়াদি, আমি যখন তোমার কাছে কোনো সঠিক প্রমাণ পেলাম না, আমি তোমাকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দান করে দিলাম। যাও এই মুহূর্তে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা নিয়ে তোমার বাড়িঘর ভালো করে মেরামত করবে এবং তোমার ভগ্নীর সমাধির ব্যবস্থা করবে। বাহ বাহ মালিক, আপনি আমাকে দিয়েছেন 1 লক্ষ স্বর্ণ মুদ্রা গো মালিক। আমি যদি আপনাকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দেয় গো মালিক, আপনি কা পারবেন না গো মালিক আমার বোন সোনালীকে ফিরিয়ে দিতে গো মালিক? আপনাকে যদি আমি 2 লক্ষ টাকা দেয় গো মালিক, তাহলে কি পারবেন গো মালিক আমার বোন সোনালীর মুখ থেকে একেবারে বাইরাকে শোনাতে গো মালিক? না না ফরিয়াদি, এই কোনোদিন সম্ভব নয় যে এই দুনিয়ার বুক থেকে চিরদিনের মতো চলে গেছে তাকে কোনোদিন আমি পারবো না তোমার বুকে তুলে দিতে। তাহলে কি আমার বোন সোনালীর হত্যার বিচার আমি পাবো না ও গো মালিক? পাবে ফরিয়াদি। আমি যখন তোমার সাক্ষীর অভাবে ন্যায় বিচার করতে পারলাম না, তখন ওই মেহেরবান খোদা তাআলা এর বিচার করবে। যাও ফরিয়াদি। ঠিক আছে ও গো মালিক, আমি চলে যাচ্ছি ও গো মালিক। আমার বোন হত্যার আমি বিচার পেলাম না ও গো মালিক। আমার বোনকে হারিয়ে যে আমি আজ কাঁদলাম ও গো মালিক, আগে দিন আপনারও কাঁদতে হবে মালিক। আপনি একদিন আপনার মুদ্রার জন্য কাঁদবেন ও গো মালিক। আমি আপনাকে দিয়ে গেলাম অভিশাপ ও গো মালিক। অভিশাপ? উজির সাহেব, বলুন জনাব। শিবাশালা জিহাদ, কাকাজা, নৌফেল, কাকাজান, খলমামু, শুনতে পেলে তোমরা সবাই ওই ফরিয়াদি কি অভিশাপ দিয়ে গেল। আজ আমি তার ন্যায় বিচার করে দিতে পারলাম না বলে সে বলে গেল তার যেমন করে চোখের পানি ঝরেছে ঠিক তেমনি করে আমারও 2 চোখের পানি বয়ে বুক ভেসে যাবে। নৌফেল, কাকাজা, আমি কিন্তু ভালো করে জানি এই অপরাধ কে করেছে। কাকাজান, সত্যি যদি আপনি জেনে থাকেন কাকাজান ওই ফরিয়াদির ভগ্নীকে কে হত্যা করেছে, যদি আপনার ভ্রাতুষ্পুত্র নৌফেল ওই ফরিয়াদির বোনকে হত্যা করে থাকে কাকাজান, এই মুহূর্তে আপনি আমার বুকে অস্ত্র বসিয়ে দিন কাকাজান। আপনার একমাত্র ভ্রাতুষ্পুত্র আপনার সম্মুখে বুক পেতে দিচ্ছে কাকাজান। বিচার বিচার, হ্যাঁ হ্যাঁ, আমি ন্যায় বিচার করব। আমি কাউকে ক্ষমা করব না। যে ওই তারিখে হত্যা করেছে তার জন্য আমি ন্যায় বিচারই করব। এই বিচার করুন কাকাজান, ন্যায় বিচার করুন। এই কাজ নোবেল ছাড়া আর কেউ করতে পারে না কাকাজান। বিচার করুন কাকাজান। ন্যায় বিচারের অপেক্ষা করো সবাই, এখনই ন্যায় বিচার হয়ে যাবে। জিহাদ, তোমার হাতিয়ার। নৌফেল, কাকাজান, আমি ভালো করে জানি এই কাজ কে করেছে, তাই তো আমি ন্যায় বিচারক। এই মুহূর্তে প্রকাশ্য রাজ দরবারে আমি ন্যায় বিচার করব। তুমি প্রস্তুত হয়ে নাও।
কি করলেন কাকা জান, কি করলেন? আপনি আমাকে শাস্তির পরিবর্তে আমার হাতে তুলে দিলেন আপনি দেশ রক্ষার হাতিয়ার। কাকা জান, আপনার ভ্রাতুষ্পুত্র নৌফেল আপনার সম্মুখে আপনার দেওয়া সম্মানিত তরবারি হাতে নিয়ে প্রতিজ্ঞা করে বলছে কাকা জান, আজ থেকে আপনার আছে কেউ কোনো অন্যায় করতে পারবে না, আর যেখানে দেখবো অন্যায় সেখানে আমি ঝাঁপিয়ে পড়বো কাকা জান। কাকা জান, আজ এই প্রকাশ্য রাজ দরবারে আজ যে হাতিয়ার আমি তোমার হাতে তুলে দিলাম, একটা কথা মনে রেখো, তোমার কাকা জান হাতিয়ার তুলে দেয়নি, হাতিয়ার তুলে দিয়েছে কেন একমাত্র ভাগ্য বিধাতা আব্দুল্লাহ বিন ইবনে আজিজ। কথাটা সব সময় স্মরণ রেখো, এই ইবনে আজিজ কাউকে কোনোদিন ক্ষমা করে না। আর যে আমি কাকা জান, তাহলে আমি তুমি তুমি হ্যাঁ কাকা জান, তুমি কি করবে সেটা জানতে চাও? হ্যাঁ কাকা জান। যে অপরাধ তুমি করেছ তার একমাত্র শাস্তি হতো মৃত্যুদণ্ড। তাই ভ্রাতুষ্পুত্র বলে আজ তোমাকে আমি সাধারণ ক্ষমা করে গেলাম। আজ থেকে এই রাজ্যের সিপাহসালা আমার ছোট ভ্রাতুষ্পুত্র নৌফেল। তুমি হচ্ছ সাধারণ একজন সৈনিক। এ হচ্ছে বাদশা আব্দুল্লাহ বিন ইবনে আজিদের আদেশ। আপনার সঙ্গে নাই, আমি আমি ভাইজানের সঙ্গে আছি। কি বললি গুল মাহমুদ? নভেল, শেষ করে দিলে ভাইজান তুই আমার ছোট ভাই, এইবারে দরবারে যে সাক্ষী আমার বিরুদ্ধে তুই দিয়েছিস কাজটা তুই মোটেও ভালো করিস না। তাই আজকের মতো তোকে আমি বলে দিচ্ছি, আর কোনোদিন যদি আমার বিরুদ্ধে দাঁড়াস তাহলে আমি তোকে ছোট ভাই বলে ক্ষমা করব না। কথা মরে থাকে। এই, তুমি আমার বড় ভাই নয়, তুমি হচ্ছে একটা বদ্ধ মাতাল। আর মাতালে যদি তুমি না হবে তাহলে সাধারণ প্রজাদের সঙ্গে তুমি এমন আচরণ করতে পারবে না। তাই তো তোমাকে বলে যাচ্ছি ভাইজান, আজ থেকে তুমি ভালো হয়ে যাও ভাইজান। আজ থেকে এই রাজ্যের প্রধান সুবাহ ছেলার তোমার ছোট ভাই। ভালো হয়ে যাও। এই, ভালো মন্দের তুই কি বুঝিস? তুই কিছুটা ছোট আর আমি কিছুটা বুঝি। থাক আসে পর্যন্তই, সময় হলে আমি তোকে বলে দেব। আমার হাতে হাতিয়ার, তাই তো আজ তোমাকে সাবধান করে দিয়ে যাচ্ছি, আজ থেকে তুমি ভালো হয়ে যাও ভাইজান। আর কোনো অন্যায় তুমি করতে পারবে না। আর যদি কোনো অন্যায় করো তাহলে তুমি আমার বড় ভাই বলে আমি তোমাকে ক্ষমা করব না। আমার হাতের হাতিয়ার আমি তোমার কলিজায় বসিয়ে দেব, কথাটা ইয়াদ রেখো ছোট থেকে আমার বুকে যে আগুন জ্বলছে, আজ তুমি সেই আগুনে তেল ঢেলে দিবে। তোমাকে আমি শান্তিতে থাকতে দেব না রাজেশ। আমি বেঁচে থাকতে তুমি শান্তিতে থাকতে পারবে না। তোমার এই শান্তিময় রাজ্যে আর শান্তিময় প্রাসাদে আমি এমন আগুন জ্বালিয়ে দেব, সেই আগুনে তুমি জ্বলে পুড়ে মরবে। বললো তুমি এখানে থাকো, কিন্তু এখন পর্যন্ত তো তার কোনো খবর গেল না। শপথ পুরিয়ে রাহাজার কুমার এলো সোনার রাতে গো, হাই গো এলো সোনার রাতে। হাসিলে যার মুক্তা ঝাড়
ফুটিল ফুটিল ফুল গো নাহি এলো কয়েল গো হাই গো নাহি এলো কয়েল আরে কয়েস কোথায় তুমি? একটু ভালো লাগছে না, আমার একটু দেরি করবো না, আমি এবার চলে যাবো। লাইলি এসেছে? সত্যি সত্যি যে আমি হারিয়ে গেছিলাম লাইলি। লাইলি এখন না, তুমি তোর কোথায় ছিলে? আমি সত্যি। তুমি কোথায় ছিলে? তুমি তো আমাকে বলেছিলে তুমি আমাকে ওই কালো পাহাড়ে বেড়াতে নিয়ে কালো যাবে। পাহাড়ে বেড়াতে যেই তো তোমাকে আমি রাস্তার থেকে তো হারিয়ে ফেলেছি। তুমি আমাকে হারিয়ে ফেলোনি তো? তারপরে চলো। হ্যাঁ হ্যাঁ চলো, আমরা বাগানে চলে যাই। হ্যাঁ হ্যাঁ যাবো, চলো এসো। চলো। আমি উঠতে পারছি লাইলি না, লাইলি উঠতে পারছি না। আরে আরে একটু অপেক্ষা করো লাইলি, চলে এসো চলে এসো চলে এসো লাইলি। আমি জানো হারিয়ে গেছি লাইলি তোমারি মাঝে, আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমারি মাঝে, আমি যেন হারিয়ে গেছি লাইলি। কয়েস! কয়েস! কয়েস, তুমি কোথায় কয়েস? কয়েস! কয়েস, তুমি কোথায়? কয়েস! কয়েস! তুমি কোথায় কয়েস? আমি তোমাকে কোথায় খুঁজবো? কয়েস! আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে, আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে। কয়েস! কয়েস, তুমি কোথায়? কোথায় কয়েস? লাইলি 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 লাইলিকে দেখতে পাচ্ছি না। তবে কি লাইলি নীল আকাশের শ্যামল মায়ায়, অগো নীল আকাশের শ্যামল মায়ায় তোমার ছবি দেখেছি লাইলি তোমারি মাঝে, আমি জানি আজ হারিয়ে গেছি লাইলি তোমারি মাঝে লাইলি। কয়েস! কয়েস! কয়েস, তুমি কোথায়? কয়েস! কয়েস, তুমি কোথায়? তুমি কোথায় কয়েস? ওগো তাই তো তোমার নাম কি জপিও, তাই তো তোমার নাম কি জপি সকাল দুপুর সাঁঝে, তারাই তারাই ফুলে ফুলে, ওগো তারাই তারাই ফুলে ফুলে তোমারই নাম কি লিখি, আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমারই মাঝে, আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমারই মাঝে। কয়েস! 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 লাইলি
রাত্রি সকাল দুপুর সাঁঝে তারাই তারাই ফুলে ফুলে ওগো তারাই তারাই ফুলে ফুলে তোমারই নাম কি লিখি আমি যেন আজ হারিয়ে গেছি বয়স তোমার মাঝে আমি যেন আজ হারিয়ে গেছি বয়স তোমার মাঝে আমি যেন আজ হারিয়ে গেছি। কয়েস কয়েস সত্যি তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে কয়েস? বলো না। আমি তো তোমাকে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। না লাইলি, আমি একই মুহূর্তে তোমাকে না দেখতে থাকতে পারি না লাইলি। আহারে বিহারে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সবসময় দেখতে পাই তোমার মুখের ছবি। তাই তো আমার জীবনের বিনিময় হলো আমি তোমাকে ভালোবাসি। আমি ভালোবেসে আমার বুকের মাঝখানে ধান দিয়েছি লাইলি। আমার জীবন চলে যেতে পারে, কিন্তু তোমার ভালোবাসাকে আমি এতটুকু ক্ষতি করতে চাই না কয়েস লাইলি। বলো কয়েস, তুমি তো আমাকে কোনোদিন ভুলে যাবে না? আমি তোমাকে ভুলে যাব এটা কখনো আমার হয়? লাইলি, আমি এ জীবনে মরণে কোনোদিন কখনো তোমাকে ভুলে যাব না। আমি মরে যাব সেই দিন, আমি মরে যাব সেই দিন। কবে কবে তুমি ভুলে যাবে যেই দিন। সত্যি বলছো? আমি মরে যাব সেই দিন, মরে যাব সেই দিন। ভুলে যাবে যেদিন, তুমি ভুলে যাবে যেদিন। ভালোবাসা অপরাধী নয় তো, প্রেম শুধু স্বর্গ জীবনের অর্ঘ তোমাকে দিয়েছি হয়তো। সত্যি বলছো? ভালোবাসা নাই তো প্রেম শুধু স্বর্গ জীবনের অর্ঘ তোমাকে দিয়েছি হয়তো। আমি মরে যাব সেই দিন, কবে আমি মরে যাব সেই দিন। তুমি ভুলে যাবে যেদিন, তুমি ভুলে যাবে সেই দিন। আরে তাই নাকি? ভালোবাসি বাসবো তোমাকে আপন করে, মনের ভিতর আমি তোমায় রাখবো। বলে কি
শোকেরই মাঝে তোমায় মরে যাব সেই দিন, আমি মরে যাব সেই দিন, ভুলে যাবে যেদিন, ভুলে যাবে যেদিন, তুমি ভুলে যাবে সেই দিন। চলো লাইলি। হ্যাঁ হ্যাঁ, যে বেলা অনেকটা করে গিয়েছে। বকবে তোমার মাকে, তোমাকে বকবে আমাকে। বলুন স্বামী। লাইলি কি মক্তব থেকে ফিরে এসে যাবে না স্বামী, লাইলি তো এখনো মক্তব থেকে ফেরেনি। একই বলছো জবেদা? আমি না হয় বাণিজ্যের ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত থাকি, আর তুমি বাড়িতে থেকে লাইলির কথা বলতে পারছো না। সকালে বেলা গিয়েছে লাইলি মক্তবে, এদিকে প্রায় দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো, এখনো মক্তব থেকে ফিরে আসেনি। জবেদা বলুন স্বামী। লাইলি মক্তব থেকে বাড়িতে ফিরে এলে তুমি লাইলিকে আচ্ছা করে শাসিয়ে দেবে, যেন মক্তবে ছুটির পর আর কোথাও বিলম্ব না ঠিক আছে করে। স্বামী, ও আসলে আচ্ছা করে আজ মজা দেখাবো। বড্ড বার বেড়ে গেছে মেয়েটা, আজ আসুক লাইলি। মা, মা গো, আরে কোথায় তুমি? মা, এই যে মা। মা, তোমার মুখখানা এমন মলিন কেন? ও পারে তুমি বুঝতে পারছো না মলিন কেন? এই মাত্র তোমার বাবা এসে আমাকে শাসিয়ে গেছে তুমি যেন আর মক্তবে না যাও। কেন মা, কেন কেন কেন? কেন? আমি আর মক্তবে কেন যাব না? না, তোমার বাবার আদেশ, তুমি আর মক্তবে যেতে পারবে না, ওই কয়েসের সঙ্গে আর মিশতে পারবে না। তোমার বাবা সব জেনে গেছে। হ্যাঁ, সব জেনে গিয়েছে। হ্যাঁ, সব জেনে গেছে। আজ তুমি কোথায় গিয়েছিলে? মক্তব সে কোহরে মাগো গিয়েছি রাতে গো মাগো গিয়েছি রাতে। লাইলি, এ কি বলছো? তুমি একাই গিয়েছিলে মক্তবে নাকি সঙ্গে কেউ ছিল? বলো, সত্যি করে বলো। এত রাগ করছো কেন মা? রাগ করবো না? তো রাগের কথা কাকে বললি? আর সঙ্গে রাগ করবো না বুঝি? কয়েসের সানে মাগো গিয়েছি রাতে গো মাগো গিয়েছি লাইলি, এ কি বলছো? তোমার লজ্জা করো না কয়েসের নাম মুখে নিতে? তোমাকে আমি কতবার বলেছি ওই কয়েসের নাম তুমি মুখে নেবে না, তাও তুমি নিচ্ছ। বনের যত পশু পাখি দেখতে হলো বেলা গো মাগো দেখতে গেল বেলা। ছি ছি ছি, আরে রাগ করছো কেন? লজ্জা শরম কিছুই নেই তোমার। তুমি এতটা বেহায়া হয়ে গেছো লাইলি। রাগ করছো কেন? রাগ করো না সোনার মাগো ধরি তোমার হাতে গো মাগো ধরি তোমার হাতে। এই যে মা, তুমি এভাবে রাগ করলে হয় বলো? রাগ করবো না কি করব? তোমার পিতা এসে আমাকে শাসন করবে আর মেয়ে বুঝি এরকম ভাবে ঘুরে বেড়াবে, আমি রাগ করব না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজ যা হয়েছে তার হবে না। তাহলে আমার কথা মানবে তো? ওই কয়েসের সঙ্গে তুমি আর দেখা করবে না, আমায় কথা দাও। মক্তবে গেলে তো দেখা হবেই মা, তুমি এগুলো কি বলছো? সে কি বলছো মা? এ কথা বলে না মা, লক্ষ্মী মা, তুমি আমার ওই কয়েসের সঙ্গে কোনোদিন দেখা করো ও না। মা গো, আবার কি ও করবো? পেটে বড্ড ব্যথা করছে মা, খিদে পেয়েছে। খিদে মা, পেয়েছে? খিদে পেয়েছে মা। আচ্ছা মা, আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, চলো আমাকে খেতে চলো, চলো। আমি তোমাকে এক্ষুনি খেতে দিচ্ছি। চলো মা। এসো, এসো মা। আজকে গিয়েছি বাগানে, মাকে বলেছি আজকে যা হয়েছে তার হবে না।
আরে কালকে তো যাবো কালো পাহাড়ে ঘুরতে, মা বুঝতেই পারবে না। বাহ, এ তো দেখছি অনেক ফুল ফুটেছে। কয়েসের আসতে তো দেরি আছে, তার চেয়ে বরং আমি কিছু ফুল তুলি। ফুল তুলো ফুল তুলো কন্যা মনেরিয়া নন্দে গোলাইলি মনেরিয়া নন্দে। কে? বোধহয় কয়েস। তুমি এসেছো, তুমি এসেছো বন্ধু। আরে বলবো তো, কার গলে চড়াবো আমি তোমাকে ঠিক বলবো। মনি আছো তুমি লাইলি রানী আছো কেরে গো লাইলি রানী আছো কেরে। ইস, কি বলছো দেখো, লজ্জা লাগে না বুঝি? আরে ছাড়ো ছাড়ো, আরে কেউ দেখে ফেলবে, ছাড়ো বলছি। আর ছাড়ো না, ছাড়ো, ছাড়ো না। আজি হতে তুমি আমার হইলে জীবন সাথী গো লাইলি হইবে জীবন সাথী। সত্যি বলছো? তুলিলাম তু লিহিলাম ফুল গো, গাঁথলাম প্রেমের মালা গো, কয়েস গাঁথলাম প্রেমের মালা। সেই মালা গাঁথিয়া কয়েস পরাবো তো মারে গো, কয়েস পরাইবো তো মারে। মনের হাগো চর্গ তুমি প্রাণের প্রিয় গো, কয়েস তুমি প্রাণের প্রিয়। ইস, ছেড়ে দাও, ছাড়ো বলছি, ছাড়ো না, এই ছেড়ে দাও। প্রেম বন্ধনে রাখবো তোমায় সারা জনম ভরে গো, কয়েস সারা জনম ভরে। বলো। সত্যি সত্যি আমি যে তোমাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারি না। তুমি ভাই। বলো তো আমি এখন কি করতে পারি? কি আর করবো? সবসময় তুমি আমার পাশাপাশি থাকবে, আমাকে ছেড়ে কোথাও তুমি যাবে না, কেমন? আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এক সেকেন্ডের জন্য তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। বলছে দেখো, শুধু এক সেকেন্ড কেন, জীবন যত থাকবে আমার। আচ্ছা
এ বুকে তোমাকে রাখবো। মরণ হলে আসবো ফিরে, তোমারই হয়ে আমি থাকবো। এ বুকে তোমাকে রাখবো। জীবন যতদিন থাকবে আমার, এ বুকে তোমাকে রাখবো। জীবন যতদিন থাকবে আমার, এ বুকে তোমাকে রাখবো। মরণ হলেও আসবো ফিরে, মরণ হলেও আসবো ফিরে, তোমারই হয়ে আমি থাকবো। এ বুকে তোমাকে রাখবো। জীবন যতদিন থাকবে আমার, এ বুকে তোমাকে রাখবো। চেয়ে রইব অন্তরে অন্তরে কত কথা কইব। ও চোখে চোখ রেখে শুধু চেয়ে রইব অন্তরে অন্তরে কত কথা কইব। হৃদয় ভরা শত স্বপ্ন নিয়ে হৃদয় ভরা শত স্বপ্ন নিয়ে তোমারই ছবি আমি আঁকবো। এ বুকে তোমাকে রাখবো। জীবন যতদিন থাকবে আমার, এ বুকে তোমাকে রাখবো।
যাবে লজ্জা জীবনের সব রাত হবে ফুল সোজা বছরের ফুল ছুঁয়ে ভেঙে যাবে লজ্জা জীবনের সব রাত হবে ফুল সোজা সুখের ঘরে কভু দুঃখ এলে সুখের ঘরে কভু দুঃখ এলে প্রেমেরই আঁচল দিয়ে থাকবো এ বুকে তোমাকে রাখবো জীবন যতদিন থাকবে আমার এ বুকে তোমাকে রাখবো মরণ হলেও আসবো ফিরে মরণ হলেও আসবো ফিরে তোমারই হয়ে আমি থাকবো এ বুকে তোমাকে রাখবো জীবন যতদিন থাকবে আমার এ বুকে তোমাকে রাখবো আরে চলো